প্রিয় দর্শক, আসছে ৩রা মে ২০২২ বিশ্ব অ্যাজমা দিবস। এই দিবস উপলক্ষে সকল চিকিৎসক, সহকর্মী এবং রোগীদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা যারা বক্ষব্যাধি বিষয়ে সম্পৃক্ত আছি তাদের জন্য এই দিবসটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বে অ্যাজমা এখন সবচেয়ে ভয়াবহ কিছু রোগের একটি, যেই রোগের চিকিৎসা এবং রোগ নির্ণয় দুই ক্ষেত্রে রয়েছে বিশাল একটি গ্যাপ। এবছর বিশ্বব্যাপী যে অ্যাজমা দিবস প্রতিপালিত হতে যাচ্ছে সেখানে এই গ্যাপটি তুলে ধরা হয়েছে। এই বছরের প্রতিপাদ্য হচ্ছে ক্লোজিং গ্যাপস ইন অ্যাজমা কেয়ার। তার মানে হচ্ছে অ্যাজমা চিকিৎসা বা অ্যাজমা চিকিৎসার সাথে যে কেয়ারটি আছে তার মধ্যে যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো কমিয়ে আনা। এই গ্যাপগুলো হয় অ্যাজমা রোগ নির্ণয়ে, অ্যাজমা রোগের চিকিৎসার ক্ষেত্রে, কারণ পৃথিবীর বিভিন্ন দেশের আর্থসামাজিক বা বয়স ভিত্তিক কিন্তু পার্থক্য রয়েছে। অনেকে ওষুধ কিনতে পারে না, অনেকে জানেই না যে অ্যাজমা তার আছে কিনা বা অন্য কোনো রোগের সাথে অ্যাজমা আছে কিনা। ফলে দেখা যায় যে তারা ঠিকমতো ঔষধ খেতে পারছে না বা ওষুধ নিচ্ছে না, এবং অ্যাজমা চিকিৎসার ক্ষেত্রে যে ঔষধগুলো নিয়ন্ত্রক হিসাবে ব্যবহৃত হয় সেগুলো যে নিয়ন্ত্রিতভাবে এবং নিয়মিতভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়ে কিন্তু যথেষ্ট গ্যাপ রয়েছে, আছে অজ্ঞতা। সেই অজ্ঞতা এই রোগটিকে কঠিন করে তোলে। ফলে মাঝে মাঝে অনেক রোগীরা এক্সাজারবেশন বা খুব খারাপ একটি অবস্থার মধ্যে চলে যায়। আমরা আশা করি এবং আমরা চাই এই গ্যাপটি কমিয়ে আনা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জিনার সাথে সম্পৃক্ত হয়ে বিশ্বব্যাপী এই অ্যাজমা দিবসটি পালিত করে যাচ্ছে প্রায় 2 দশকের উপরে। আমরা বাংলাদেশের যারা আছি, বাংলাদেশের চিকিৎসক সমাজ এবং বক্ষব্যাধি চিকিৎসকরা, আমরাও চাই এই দিবসকে মাথায় রেখে সবার কাছে আমাদের যে মেসেজ বা আমাদের যে পরামর্শ আছে সেগুলো পৌঁছে দেওয়ার জন্য। অ্যাজমা চিকিৎসা কিন্তু নিয়ন্ত্রণযোগ্য। এটি সম্পূর্ণ ভালো না হলেও নিয়মিতভাবে ঔষধ গ্রহণের মাধ্যমে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা যায়। ফলে আপনি কিন্তু একজন স্বাভাবিক মানুষ হিসেবে আপনার চিকিৎসা চালিয়ে যাওয়ার, আপনি একজন স্বাভাবিক মানুষ হিসাবে এই রোগটি নিয়ন্ত্রণ করে স্বাভাবিক জীবনযাপন পালন করতে পারবেন। আপনি করতে পারবেন খেলাধুলা সহ যে কোনো কঠিন পরিশ্রম, কিন্তু তার আগে আপনাকে জানতে হবে আপনার অ্যাজমার অবস্থা কীরকম এবং আপনাকে ওষুধটি কখন গ্রহণ করতে হবে। আশা করি আপনার যে অ্যাজমা আছে বা আপনার পরিবারের যাদের অ্যাজমা আছে বা আপনার আশেপাশে যাদের অ্যাজমা আছে তাদের বিষয়ে আপনি সচেতন হবেন। তাদের যেসব ট্রিগার বা যেসব কারণে তাদের অ্যাজমা বৃদ্ধি হতে পারে সেই ব্যাপারগুলো জানবেন। আপনি নিজে যদি রোগী হন তাহলে আপনি সাহায্য নিতে পারবেন এবং আপনার আশেপাশে যারা রোগী আছে তাদেরকে সাহায্য করতে পারবেন। এই নিয়ে অ্যাজমা দিবসে আমার চাওয়া এবং আমার আশা এবং আমার কামনা। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।